হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তোমাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আজ তোমাদের কাছে নিয়ে চলেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও। ভিডিওটি কী নিয়ে চলেছে নিশ্চয়ই থাম্বনেল আর ট্যাগ দেখে নিশ্চয়ই বুঝতে পারছি ভিডিওটি কী নিতে চলেছে। ভিডিওটি নিতে হচ্ছে আজকের আমাদের ফার্ম হবে। ফার্মে 6000 ফার্ম হবে। এই ফার্মে মাল, বাঁশ, খোপা, তারপর গোড়া পোড়া সব আনতে যাওয়া হবে। তোমাদের ওদের ভিডিও দেখাবো, ঠিক আছে। বাঁশ আনতে যাবো আমরা। বাড়ি সব বাড়িয়েছি, ভ্যান এলেই দুটো ভ্যান এলেই আমরা চলে যাব, ঠিক আছে। আর আমার চ্যানেল নতুন চ্যানেল লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকন দিয়ে দাও। আর যারা লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই। চলো, আর বেশি কিছু না বলে আর বেশি কিছু বলে তোমাদের বোরিং হবে। আর চলো, আর বেশি কিছু না বলে চলো ভিডিওটি শুরু করে যাও। টাটা, বাই বাই, জয় শ্রীরাম। হ্যালো গাইস, দেখতে পেয়েছো আমরা বাঁশ কিনতে এসেছি নতুন রাস্তায়। আমাদের ফার্ম হবে 6000 ফার্ম। এই যত বাঁশ আছে সব যাবে, সেগুলো যাবে। এই আমাদের ভ্যানে বাঁশ বাঁধা চলছে, বাঁশ তোলা হবে। এবার এই লং বাঁশটা উঠবে, ঠিক আছে। দুটো গাড়ি এসছে, লং বাঁশ উঠবে, বাঁশ বাঁধা চলছে। হে বাবা, প্রচুর টাকা খরচা রে বন্ধুরা। আগে কি লং মাছ তুলবে? হ্যাঁ, ঠিক আছে। ওদিকে 20 ফুটে বাঁশ বেছে বারকানো হচ্ছে, লেবারা বারকাছে। ওদিকে আমার ভাঙনা আছে, লাল জায়গা গেঞ্জি করে বারকাছে, ঠিক আছে। এসব বাঁশ উঠবে, ঠিক আছে। তাহলে গাড়ি টাকা লেগে তুলি এটা। হ্যাঁ, আর চেপে গাড়িটা চেপে দে, গাড়ি চেপে দে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এক সাইড লোড হয়েছে আর এক সাইড লোড হচ্ছে, দেখতে পেয়েছ। এইসব বাঁশ যাচ্ছে ফার্মে মাছ যাচ্ছে, দেখতে পেয়েছ। এক ধারে লোড হয়ে গেছে আর এক ধারে লোড হচ্ছে। আর এটা গোড়া বাঁশ, এটা বারকানো হচ্ছে। লোড হচ্ছে গাড়ি। আর কুইটাতে বারকি লিবি তো মামা? হ্যাঁ মামু, আর কুড়িটা এ করলে, আর 20টা এদিকে লোড হচ্ছে, দেখতে পেয়েছো। আবার এই গাড়িটা লোড হবে, এই বাঁশ লোড হবে। লোড হলে তোমাদের দেখাবো, দেখতে পেয়েছো। এই যে আমাদের গোড়া বাঁশ বাছা চলছে, দেখতে পেয়েছো। গোড়া বাঁশ ফার্মে বাসা চলছে। মালটা কেমন? ওরা না মাল ভালো নেই। একটা 10টা বেঁধে দিতে বলে, এটা 22 বেঁধে উঠবে। ভাইদিন চলে যেতে টাকা দিচ্ছে, নাহলে আমরা খাওয়ার টাকা নিত আমাদের। আচ্ছা, ঠিক আছে। আমি জানি মিনিমাম 40 থেকে 50 গায়ে টাকা লেগে যাবে। কেন বাঁশের কথা বলা যাবে, কোন দিন পরে এটা কোন দিন উঠে না। ওই যে আর 500 টাকা দাও। আর আমি জামা প্যান্ট নিয়েছি, কিনবো। কত হয়েছে? মেকআপ কর না, আর আইসা দিয়ে দেবো। আমি কাঁঠাল দে, তুমি না জামা প্যান্ট কিনবে এদিকে চলেছি বাবা, তার বিয়ে বাড়িতে যাচ্ছি। কি আমাদের গোপাল? হ্যাঁ, গোপাল কাঁঠালে ভাইপো তো, রঞ্জন ভাই সবাই ভাইপোই, নিজের ভাই। টাকা গুনতি চলা চলছে, দেখতে পেয়েছো। টাকা গুনতি করতেছে। মিনিমাম লাখ 2 হবে। এই জোরে যাবে নাকি দেখ, ভালো করে গুনতি কর।
দেখলে কি হবে? কুড়ি এটা কুড়ি আছে। আর দোকানদারকে পেমেন্ট করা হচ্ছে। কত মেকআপ হয়েছে? আর 60 টাকা থেকে যাচ্ছে হয়ে গেছে শোধ আর টাকা নিতে আমার খাওয়ার টাকাও নেই শেষ, চলো খিদায় জল মারে, চলো হয়ে গেছে, পেমেন্ট হয়ে গেছে, এবার মারলেও এবার বাড়ি চলে যাবে, এবার টিফিন করে আমার চলে নিয়ে চলে গেল, যে গিয়ে ওখানে গিয়ে ইয়ে করি।